হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হোম ইঞ্জিনিয়ারিং। তো আজকে আমরা যেটা দেখাবো টিভিএস ভিক্টরের স্টার্টিং প্রবলেম সলিউশন। তো টিভিএস ভিক্টরের স্টার্টিং প্রবলেম হলে কি করা উচিত সেটা আমরা আজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সবার আগে দেখাই যে আমার মিটারে দেখুন লাইন এসে গেছে, কিন্তু আমি যখন স্টার্ট দেবো সেলফ দেবো তখন কিন্তু লাইন চলে যাবে। দেখুন চলে গেছে, একটা আওয়াজ করলো এবং লাইটটা চলে গেল। আমি কিন্তু কিক দেবো এরপর, এই যে, কিন্তু স্টার্ট আশা করি নেবে না। দেখুন নিচ্ছে না। দেখুন আমার চাবি অন থাকা সত্ত্বেও কিন্তু সেলফ তো নিল না, আবার কিক করলাম, কিক করতেও নিল না। কারণ ব্যাটারি এই টিভিএস ভিক্টরের গাড়ির ব্যাটারির যদি কানেকশন না থাকে তাহলে স্টার্ট নিতে চায় না। প্রথমে ব্যাটারি লাইন চেক করব। তো ব্যাটারি থাকে গাড়ির বা সাইডে। তো আমরা এখন সিটটা খুলবো। তো সিটটা খোলার জন্য প্রথমে আমাদেরকে চাবিটা নিয়ে নিতে হবে। এখানে লাগিয়ে আমরা সিটটা ওপেন করব। নতুন ভিউয়ার্স উদ্দেশ্যে বলছি, যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অলে করে নেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো স্ক্রু 3টে লক থাকে, এখানে দুটো থাকে, এখানে একটা থাকে। তো ঠিকভাবে টানতে হবে এখানে। তো প্রথমে চেক করো ফিউজের কোনো লুজ কানেকশন থাকলেও হয়, তারের কোনো লুজ কানেকশন থাকলেও হয়। ফিউজ ঠিক আছে, 15 অ্যাম্পিয়ারের ফিউজ। তো এখানে আমরা দেখবো এটা ঠিক টাইট আছে। এখানে জং খেয়ে গেছে, তার জন্য হতে পারে। তো চলুন আমরা এটা খুলে এটা পরিষ্কার করে নেব। এই যে দেখুন জং পড়ে গেছে। একটা সিরিজ পেপার দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে এখন সলিউশন করবো। তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখছেন আপনারা, পরিষ্কার মোটামুটি করা হয়ে গেছে। ভিতর সাইডটা, কারণ এর বেশি পরিষ্কার করা যাচ্ছে না। তো ব্যাটারি লিডে একটা গ্রিজ পাওয়া যায়, ওটা যেমন বেয়ারিং গ্রিজ, সেই গ্রিজ না, অন্য গ্রিজ। তো তার জায়গায় আমরা ভেসলিন ইউজ করব। তো এই যে ভেসলিন, তো আগে লাগিয়ে নেব আমরা ব্যাটারি লিডে। ফার্স্ট এখানে লাগিয়ে, এটা হচ্ছে মাইনাসের লিড, ব্যাটারি নেগেটিভ, ব্যাটারি পজিটিভ। প্রথমে লাগাবো প্লাস পজিটিভ তারটি। ভালো করে টাইট করে নিতে হবে।
তারপর যেটা লাগাবো সেটা হচ্ছে নেগেটিভ তারটি। ভালো করে যাতে আর মরচে না লাগে এবার আমরা লাইনটা চেক করবো যে আমরা যে প্রবলেমটা ফেস করছিলাম তো সেই প্রবলেমটা এখন আছে কি না। তো দেখুন এখন চাবি অন নেই, চাবি অনটা অন করছি, লাইন চলে এসেছে, সেলফ দিচ্ছি। তো স্টার্ট হয়ে গেছে। নেক্সট আবার বন্ধ করবো, আবার চাবি অন করবো, আবার দেখবো না ঠিক আছে স্টার্ট হচ্ছে। মানে আমরা যে প্রবলেমটা ফেস করছিলাম সেটা সলিউশন এটাই। হ্যাঁ, আবার কিক সাইডে যাবো, কিকও দেখে নেবো যে কিকে স্টার্ট হচ্ছে কিনা নেই। তো চাবি অন আছে, আমরা কিকে চেক করে দেখে নেবো। তখন তো কিকে হচ্ছিল না স্টার্ট, তো এখন কিকে দেখে নেবো আমরা। অন আছে, আমরা এখন কিকে স্টার্ট করে দেখে নেবো। তো কিকটা দেখে নিই কী করে। কিকে স্টার্ট হয়ে গেছে, মানে কি ব্যাটারি কানেকশন প্রবলেম ছিল, বলতে পরে হয়তো কানেকশন লুজ হয়ে গেছিলো। তো ঠিক আছে, তো আমাদের প্রবলেম যেটা ছিল সলিউশন আমরা পেয়ে গেছি, তো আমার কাজও হয়ে গেছে। তো এবার এটা সাইড কাভারটা লাগিয়ে নেব। হ্যাঁ, ভালো করে একটু লাগিয়ে নেবেন। এখানে নিচের স্ক্রুটা যেটা আছে সেটাকেও লাগিয়ে নেব। তো নাটু লাগিয়ে নিয়েছি, তো এবার সিটটা লাগিয়ে নেব। এই যে সিটের লক, সামনে লক। তো কী করতে হবে, সামনেটা প্রথমে এভাবে লাগিয়ে নিতে হবে। সামনে দিকে একটু ঠেলে আবার এখানে জোরে প্রেস করলে লেগে যাবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে করে নেবেন। তো নেক্সট ভিডিও এখানে শেষ করলাম।